হ্যালো স্টুডেন্টস, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজ আমরা ভয়েস চেঞ্জ নিয়ে আলোচনা করব। রিয়ান মার্টিন কোশ্চেন ব্যাংক ক্লাস 7 2025, পেজ 79 এবং পেজ 80। এটি এই সিরিজের দ্বিতীয় ভিডিও। আমরা এখানে এসএল নম্বর 56 অর্থাৎ দ্য ফার্মার্স আর প্লাউইং দ্য ল্যান্ড, এখান থেকে ভয়েসগুলোর চেঞ্জ করা শুরু করব। এটি রয়েছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে। সো কোনো বাক্য যদি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে থাকে তাহলে ভয়েস চেঞ্জ করতে হবে কোন নিয়মে? সাবজেক্ট প্লাস অ্যাম বিং, ইজ বিং, আর বিং, ভার্বের থার্ড ফর্ম বাই এবং অবজেক্ট। সো প্রথম বাক্য রয়েছে দ্য ফার্মার্স আর প্লাউইং দ্য ল্যান্ড। এখানে দ্য ফার্মার্স হচ্ছে সাবজেক্ট, প্লাউইং হচ্ছে ভার্ব, দ্য ল্যান্ড হচ্ছে অবজেক্ট। সো দ্য ল্যান্ড ইজ বিং প্লাউড বাই দ্য ফার্মার্স। সেকেন্ড রয়েছে দেখো দ্য লেসেন ইজ বিং এক্সপ্লেইনড বাই দ্য টিচার। এটি প্যাসিভে আছে, তোমাকে অ্যাক্টিভে নিয়ে আসতে হবে। দ্য লেসেন এখানে সাবজেক্ট, এক্সপ্লেইনড হচ্ছে ভার্ব, আর দ্য টিচার হচ্ছে অবজেক্ট। সো দ্য টিচার ইজ এক্সপ্লেইনিং দ্য লেসেন। তুহিনা ইজ মেকিং ম্যাঙ্গো পিকিল। তুহিনা এখানে সাবজেক্ট, মেকিং হচ্ছে ভার্ব, ম্যাঙ্গো পিকিল হচ্ছে অবজেক্ট। ম্যাঙ্গো পিকিল ইজ বিং মেড বাই তুহিনা। দ্য সায়েন্টিস্ট আর কন্ডাক্টিং অ্যান এক্সপেরিমেন্ট। দ্য সায়েন্টিস্ট হচ্ছে সাবজেক্ট, কন্ডাক্টিং হচ্ছে ভার্ব, অ্যান এক্সপেরিমেন্ট হচ্ছে অবজেক্ট। সো অ্যান্সার এক্সপেরিমেন্ট হয়ে গেছে, এটা অ্যান এক্সপেরিমেন্ট হবে, এসটা উঠে যাবে। অ্যান এক্সপেরিমেন্ট ইজ বিং কন্ডাক্টেড বাই দ্য সায়েন্টিস্ট। দ্য ডক্টর ইজ ট্রিটিং দ্য পেশেন্ট। দ্য ডক্টর এখানে সাবজেক্ট, ট্রিটিং এখানে ভার্ব, দ্য পেশেন্ট হচ্ছে অবজেক্ট। সো দ্য পেশেন্টস আর বিং ট্রিটেড বাই দ্য ডক্টর। এরপরে রয়েছে পাস্ট কন্টিনিউয়াস। সো কোনো বাক্য যদি পাস্ট কন্টিনিউয়াস টেন্সে থাকে তাহলে কীভাবে ভয়েস চেঞ্জ করবে? প্রথমে সাবজেক্ট, তারপরে সাবজেক্ট অনুযায়ী ওয়াজ বিং বা ওয়ার বিং, ভার্বের থার্ড ফর্ম বাই এবং অবজেক্ট। 61 কী রয়েছে? শোভা ওয়াজ সেন্ডিং মেসেজেস। শোভা সাবজেক্ট, সেন্ডিং হচ্ছে ভার্ব, মেসেজেস হচ্ছে অবজেক্ট। সো মেসেজেস ওয়ার বিং সেন্ট বাই শোভা। 62 হচ্ছে আলী ওয়াজ রিডিং এ বুক। আলী এখানে সাবজেক্ট, রিডিং হচ্ছে ভার্ব, এ বুক হচ্ছে অবজেক্ট। সো এ বুক ওয়াজ বিং রিড বাই আলী। গরিমা ওয়াজ বেকিং এ কেক। গরিমা এখানে সাবজেক্ট, বেকিং হচ্ছে ভার্ব, এ কেক হচ্ছে অবজেক্ট। সো এ কেক ওয়াজ বিং বেকড বাই গরিমা। হিজ ব্রাদার ওয়াজ বিটিং দ্য বয়। হিজ ব্রাদার এখানে সাবজেক্ট, বিটিং হচ্ছে ভার্ব, দ্য বয় হচ্ছে অবজেক্ট। সো দ্য বয় ওয়াজ বিং বিটেন বাই হিজ ব্রাদার। শামিনা ওয়াজ সিঙ্গিং এ সং। শামিনা হচ্ছে সাবজেক্ট, সিঙ্গিং হচ্ছে ভার্ব, এ সং হচ্ছে অবজেক্ট। সো এ সং ওয়াজ বিং সাং বাই শামিনা। গ্র্যান্ডমা ওয়াজ টেলিং এ স্টোরি। গ্র্যান্ডমা এখানে সাবজেক্ট, টেলিং হচ্ছে ভার্ব, এ স্টোরি হচ্ছে অবজেক্ট। সো এ স্টোরি ওয়াজ বিং টোল্ড বাই গ্র্যান্ডমা। নেক্সট 67, এ মুভি ওয়াজ বিং ওয়াচড বাই আস। এটি প্যাসিভে আছে, তোমাকে অ্যাক্টিভে নিয়ে আসতে হবে। এ মুভি হচ্ছে সাবজেক্ট, ওয়াচড হচ্ছে ভার্ব, আস হচ্ছে অবজেক্ট। সো উই ওয়ার ওয়াচিং এ মুভি। দ্য পটার্স ওয়ার মেকিং ক্লে পটস। দ্য পটার্স এখানে হচ্ছে সাবজেক্ট, মেকিং হচ্ছে ভার্ব, ক্লে পটস হচ্ছে অবজেক্ট। সো ক্লে পটস ওয়ার বিং মেড বাই দ্য পটার্স, এটা হবে উত্তর। 69 হচ্ছে হি ওয়াজ রাইটিং এ পোয়েম। হি এখানে সাবজেক্ট, রাইটিং এখানে ভার্ব, এ পোয়েম হচ্ছে অবজেক্ট। সো এ পোয়েম ওয়াজ বিং রিটেন বাই হিম। চিলড্রেন ওয়ার নট প্লাকিং ফ্লাওয়ার্স। চিলড্রেন এখানে সাবজেক্ট, প্লাকিং এখানে ভার্ব, ফ্লাওয়ার্স হচ্ছে অবজেক্ট। ফ্লাওয়ার্স ওয়ার নট বিং প্লাকড বাই চিলড্রেন। মনীষা ওয়াজ বিং কল্ড বাই হার ব্রাদার, বাই হার মাদার। এটা প্যাসিভে আছে, অ্যাক্টিভ নিয়ে আসতে হবে। মনীষা সাবজেক্ট, কল্ড এখানে ভার্ব, হার মাদার হচ্ছে অবজেক্ট। সো মনীষাস মাদার ওয়াজ কলিং হার, এটি হবে উত্তর। তাতাই ওয়াজ ড্রিঙ্কিং কোকোনাট ওয়াটার। তাতাই এখানে সাবজেক্ট, ড্রিঙ্কিং এখানে ভার্ব, কোকোনাট ওয়াটার এখানে অবজেক্ট। সো কোকোনাট ওয়াটার ওয়াজ বিং ড্রাঙ্ক বাই তাতাই। এ ডেলিশিয়াস মিল ওয়াজ বিং প্রিপেয়ার্ড বাই দ্য চেফ। এ ডেলিশিয়াস মিল হচ্ছে সাবজেক্ট, প্রিপেয়ার হচ্ছে ভার্ব, দ্য চেফ হচ্ছে অবজেক্ট। এটি প্যাসিভে আছে, তোমাকে অ্যাক্টিভে নিয়ে আসতে হবে। তো দ্য চেফ ওয়াজ প্রিপেয়ারিং এ ডেলিশিয়াস মিল। দ্য বয়েজ ওয়ার থ্রোয়িং স্টোনস ইন দ্য পন্ড। দ্য বয়েজ এখানে সাবজেক্ট, থ্রোয়িং এখানে ভার্ব, স্টোনস হচ্ছে অবজেক্ট। সো স্টোনস ওয়ার বিং থ্রোন বাই দ্য বয়েজ ইন দ্য পন্ড। ড্যাড ওয়াজ ড্রাইভিং দ্য কার। ড্যাড হচ্ছে এখানে সাবজেক্ট, ড্রাইভিং হচ্ছে ভার্ব, দ্য কার হচ্ছে অবজেক্ট। সো দ্য কার ওয়াজ বিং ড্রিভেন বাই ড্যাড। এরপর দেখো রয়েছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। কোনো বাক্য যদি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে থাকে তাহলে শুরুতে সাবজেক্ট বসাও, হ্যাভ বিন বা হ্যাজ বিন বসাতে হবে সাবজেক্ট অনুযায়ী, ভার্বের থার্ড ফর্ম, তারপর বাই এবং অবজেক্ট বসাতে হবে। সো মাদার হ্যাজ স্ল্যাপড হিম। মাদার এখানে সাবজেক্ট, স্ল্যাপড এখানে ভার্ব, আর হিম এখানে হচ্ছে অবজেক্ট। সো হি হ্যাজ বিন স্ল্যাপড বাই মাদার। হি হ্যাজ
সিন এ টাইগার, হি এখানে সাবজেক্ট, সিন এখানে ভার্ব, এ টাইগার এখানে অবজেক্ট। সো এ টাইগার হ্যাজ বিন সিন বাই হিম। আই হ্যাভ রিটেন এ স্টোরি, আই এখানে সাবজেক্ট, রিটেন এখানে ভার্ব, এ স্টোরি হচ্ছে অবজেক্ট। সো এ স্টোরি হ্যাজ বিন রিটেন বাই মি। নেক্সট হচ্ছে দেখো 79 কি রয়েছে, হি হ্যাজ সেন্ট দ্য ফ্লাওয়ার্স, হি এখানে সাবজেক্ট, সেন্ট হচ্ছে ভার্ব, দ্য ফ্লাওয়ার্স হচ্ছে অবজেক্ট। সো দ্য ফ্লাওয়ার্স হ্যাজ বিন সেন্ট বাই হিম। পেজ 79 কমপ্লিট হলো। এবার হচ্ছে পেজ 80। প্রথম বাক্য রয়েছে পেজ 80-তে, দ্য ক্যাট হ্যাজ ড্রাঙ্ক দ্য মিল্ক, দ্য ক্যাট এখানে সাবজেক্ট, ড্রাঙ্ক এখানে ভার্ব, দ্য মিল হচ্ছে অবজেক্ট। সো দ্য মিল্ক হ্যাজ বিন ড্রাঙ্ক বাই দ্য ক্যাট। আই হ্যাভ ভিজিটেড দ্য মিউজিয়াম, আই এখানে সাবজেক্ট, ভিজিটেড এখানে ভার্ব, দ্য মিউজিয়াম হচ্ছে অবজেক্ট। সো দ্য মিউজিয়াম হ্যাজ বিন ভিজিটেড বাই মি। আকাশ হ্যাজ সলভড দ্য রিডল, আকাশ এখানে সাবজেক্ট, সলভড এখানে ভার্ব, দ্য রিডিল হচ্ছে অবজেক্ট। সো দ্য রিডিল হ্যাজ বিন সলভড বাই আকাশ। বর্ষা হ্যাজ কমপ্লিটেড দ্য প্রজেক্ট, বর্ষা এখানে সাবজেক্ট, কমপ্লিটেড এখানে ভার্ব, দ্য প্রজেক্ট হচ্ছে অবজেক্ট, দ্য প্রজেক্ট হ্যাজ বিন কমপ্লিটেড বাই বর্ষা। উই হ্যাভ লার্নড মেনি থিংস, মেনি, উই এখানে সাবজেক্ট, লার্নড এখানে ভার্ব, মেনি থিংস এখানে অবজেক্ট। মেনি থিংস হ্যাভ বিন লার্নড বাই আস। শি হ্যাজ নট প্রিপেয়ার্ড এনি মিল, শি এখানে সাবজেক্ট, প্রিপেয়ার্ড এখানে ভার্ব, এনি মিল হচ্ছে অবজেক্ট। সো এনি মিল হ্যাজ নট বিন প্রিপেয়ার্ড বাই হার। দ্য মিসিং আইটেম হ্যাজ বিন ফাউন্ড বাই আস, প্যাসিভে আছে, অ্যাক্টিভে নিয়ে আসতে হবে। দ্য মিসিং আইটেম এখানে সাবজেক্ট, ফাউন্ড হচ্ছে ভার্ব, আস হচ্ছে অবজেক্ট। উই হ্যাভ ফাউন্ড দ্য মিসিং আইটেম। দিয়া হ্যাজ পেইন্টেড এ বিউটিফুল পিকচার, দিয়া এখানে সাবজেক্ট, পেইন্টেড এখানে ভার্ব, এ বিউটিফুল পিকচার হচ্ছে অবজেক্ট। সো এ বিউটিফুল পিকচার হ্যাজ বিন পেইন্টেড বাই দিয়া, এটা হবে উত্তর। উই হ্যাভ মেড দ্য নিউ ম্যানেজার, উই এখানে সাবজেক্ট, মেড এখানে ভার্ব, দ্য নিউ ম্যানেজার হচ্ছে অবজেক্ট। সো দ্য নিউ ম্যানেজার হ্যাজ বিন মেড বাই আস। দ্য পার্টি হ্যাজ বিন অর্গানাইজড বাই মাই সিস্টার, এটি প্যাসিভে আছে, তোমাকে অ্যাক্টিভে নিয়ে আসতে হবে। দ্য পার্টি এখানে সাবজেক্ট, অর্গানাইজড হচ্ছে ভার্ব, মাই সিস্টার হচ্ছে অবজেক্ট। সো মাই সিস্টার হ্যাজ অর্গানাইজড দ্য পার্টি। নম্বর 90, দে হ্যাভ বট এ পেন, দে এখানে সাবজেক্ট, বট এখানে ভার্ব, এ পেন হচ্ছে অবজেক্ট। সো এ পেন হ্যাজ বিন বট বাই দেম। কোনো বাক্য যদি পাস্ট পারফেক্ট টেন্সে থাকে, পাস্ট পারফেক্ট মানে হ্যাড থাকবে সাবজেক্টের পর। সো হ্যাড থাকলে কী করতে হবে, হ্যাড বিন করতে হবে। সো নিয়ম হচ্ছে সাবজেক্ট প্লাস হ্যাড বিন প্লাস ভার্বের থার্ড ফর্ম বাই প্লাস অবজেক্ট। 91 কী রয়েছে, আই হ্যাড গিভেন হিম এ পেস্ট্রি, আই এখানে সাবজেক্ট, গিভেন এখানে ভার্ব, হিম এখানে অবজেক্ট। আবার এ পেস্ট্রিও কিন্তু একটা অবজেক্ট। সো এ পেস্ট্রি হ্যাড বিন গিভেন টু হিম বাই মি। আই হ্যাড ডান দ্য ওয়ার্ক, আই এখানে সাবজেক্ট, ডান এখানে ভার্ব, দ্য ওয়ার্ক এখানে অবজেক্ট। সো উত্তর হবে দ্য ওয়ার্ক হ্যাড বিন ডান বাই মি। সন্দীপ হ্যাড সোল্ড দ্য কম্পিউটার, সন্দীপ এখানে সাবজেক্ট, সোল্ড এখানে ভার্ব, দ্য কম্পিউটার হচ্ছে অবজেক্ট, দ্য কম্পিউটার হ্যাড বিন সোল্ড বাই সন্দীপ। দে হ্যাড কল্ড এ মিটিং, দে এখানে সাবজেক্ট, কল্ড এখানে ভার্ব, এ মিটিং হচ্ছে অবজেক্ট, এ মিটিং হ্যাড বিন কল্ড বাই দেম। হি হ্যাড সোল্ড হিজ ওল্ড হাউস, হি এখানে সাবজেক্ট, সোল্ড এখানে ভার্ব, হিজ ওল্ড হাউস এখানে অবজেক্ট। সো হিজ ওল্ড হাউস হ্যাড বিন সোল্ড বাই হিম। রুবিনা হ্যাড নট নোটিসড হিম, রুবিনা এখানে সাবজেক্ট, নোটিসড এখানে ভার্ব, হিম এখানে অবজেক্ট, হি হ্যাড নট বিন নোটিসড বাই রুবিনা। টিয়া হ্যাড পোস্টেড দ্য লেটার্স, টিয়া এখানে সাবজেক্ট, পোস্টেড হচ্ছে ভার্ব, দ্য লেটার্স হচ্ছে অবজেক্ট, দ্য লেটার্স হ্যাড বিন পোস্টেড বাই টিয়া। এমিলি হ্যাড কট দ্য লাস্ট বাস, এমিলি এখানে সাবজেক্ট, কট হচ্ছে ভার্ব, দ্য লাস্ট বাস হচ্ছে অবজেক্ট, দ্য লাস্ট বাস হ্যাড বিন কট বাই এমিলি। আই হ্যাড ওন ব্লু শুজ টু দ্য পার্টি, আই এখানে সাবজেক্ট, ওন হচ্ছে ভার্ব, ব্লু শুজ হচ্ছে অবজেক্ট, আর টু দ্য পার্টি আদার্স। সো ব্লু শুজ হ্যাড বিন ওন টু দ্য পার্টি বাই মি। দ্য ইমেল হ্যাড বিন সেন্ট বাই মি বিফোর হি কল্ড, দ্য ইমেল এখানে সাবজেক্ট, সেন্ট এখানে ভার্ব, মি এখানে অবজেক্ট, বিফোর হি কল্ড আদার্স এটি প্যাসিভে আছে, তোমাকে অ্যাক্টিভে নিয়ে আসতে হবে। আই হ্যাড সেন্ট দ্য ইমেল বিফোর হি কল্ড। আই হ্যাড টেস্টেড দিস ডিশ বিফোর, আই এখানে সাবজেক্ট, টেস্টেড হচ্ছে ভার্ব, দিস ডিশ হচ্ছে অবজেক্ট। সো দিস ডিশ হ্যাড বিন টেস্টেড বিফোর বাই মি। দ্য ব্রেভ মেন হ্যাড ডিফেন্ডেড দ্য কান্ট্রি, দ্য ব্রেভ মেন এখানে সাবজেক্ট, ডিফেন্ডেড হচ্ছে ভার্ব, দ্য কান্ট্রি হচ্ছে অবজেক্ট। সো দ্য কান্ট্রি হ্যাড বিন ডিফেন্ডেড বাই দ্য ব্রেভ মেন। দ্য উইন্ডো হ্যাড বিন ব্রোকেন বাই দ্য লিটল গার্ল,
দ্য উইন্ডো এখানে সাবজেক্ট, ব্রকেন এখানে ভার্ব, দ্য লিটিল গার্ল হচ্ছে অবজেক্ট, এটি প্যাসিভে আছে, তোমাকে অ্যাক্টিভ হয়েছে পাল্টাতে হবে। সো দ্য লিটিল গার্ল হ্যাড ব্রকেন দ্য উইন্ডো। দোজ প্রোটেক্টরস হ্যাড কস্ট হিউজ ড্যামেজেস। দোজ প্রোটেক্টরস এখানে হচ্ছে সাবজেক্ট, কস্ট হচ্ছে ভার্ব, হিউজ ড্যামেজেস হচ্ছে অবজেক্ট। সো হিউজ ড্যামেজ had been caused by those protesters. He had caught a fish. He এখানে সাবজেক্ট, caught এখানে ভার্ব, এই ফিশ হচ্ছে অবজেক্ট। সো এ ফিশ হ্যাড বিন কট বাই হিম। সো এখানে তাহলে দ্বিতীয় পর্ব শেষ হলো। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিও।